হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি এই সুন্দর একটি কেক বানিয়েছি, তো তার রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ঘরোয়াভাবে কেক বানানোর জন্য যে কোনো বাটি বা কাপের মাপে যথেষ্ট। তো আমি এখানে একটি বাটির মাপে নিয়েছি 1 বাটি ময়দা, আর 1 বাটি চিনি নিয়েছি গুঁড়ো করে, 1 বাটি দুধ, একটু কম নিয়েছি। এখানে নিয়েছি কাজু কিশমিশ পরিমাণ মতন, আর এখানে আছে চেরি এবং মোরব্বা, সেটাও পরিমাণ মতন। আর নিয়েছি আমি 3টে ডিম, বেকিং পাউডার, লবণ পরিমাণ মতো, 1 কাপ সাদা তেল, ভ্যানিলা এসেন্স, ব্যাস এটুকুই। তো এখন আমি একটি বাটির মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি, কারণ ময়দা এবং পাউডার দুধ আমি কিন্তু ছেঁকে নিয়ে নেব যাতে মিশ্রণটি খুব সুন্দরভাবে মিশে যায়। তো এখানে আমি পাউডার দুধ এবং এখন আমি চালনি দিয়ে চেড়ে নিচ্ছি গুঁড়ো করা চিনি। তো এই পাউডার দুধ, ময়দা এবং চিনি ভালো করে এই মিশ্রণটিকে চামচের সাহায্যে নেড়ে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ওই 1 কাপ সাদা তেল। তো 1 কাপ সাদা তেল ভালো করে এর মধ্যে মেখে নিয়ে তারপর আমি 3টে ডিম ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে 3টে ডিম দিয়ে করছি, যেহেতু 1 কাপ পরিমাণে নিয়েছি বা 1 বাটি পরিমাণে নিয়েছি। তো তোমরা চাইলে 2টো ডিম বা 1টা ডিম দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এই ডিমটিকে আমি ব্লেন্ডার দিয়ে খুব সুন্দরভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডার যে কিনতে পাওয়া যায়, তো সেটা দিয়েও কিন্তু তোমরা ফেটিয়ে নিতে পারো। ডিমটি আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি ওই মিশ্রণটির মধ্যে ফেটানো ডিমটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নেব। কেক বানানোর জন্য যত ভালো ফেটানো হবে তত কিন্তু কেক সফট হবে এবং স্পঞ্জের মতন হবে। তো এমনিই দেখো ব্যাটারটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এটিকে আরও স্মুথ করার জন্য আরও ভালোভাবে কয়েক মিনিট 3-4 মিনিট ফেটিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ লবণ না দিলে স্বাদটা ঠিক ভালো মতন হয় না। আর দিয়ে দিচ্ছি আমি 3 চামচ বেকিং পাউডার। এটি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ। কেক বানানোর ব্যাটারটি যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু কেকটি খেতে টেস্ট হবে এবং মসৃণ হবে এবং সফট হবে। তো আমি সেই জন্য বারবার করে ফেটিয়ে নিচ্ছি এবং অনেকক্ষণ ধরে ফেটাচ্ছি, প্রায় মিনিমাম 10 মিনিট করে ফেটিয়ে নিচ্ছি। দেখো এখন ব্যাটারটি আমার কি সুন্দর স্মুথ হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে কাজু কিশমিশ এবং মোরব্বা, চেরি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর স্মুথনিং একটা ভাব চলে এসেছে। তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটালেও কিন্তু ঠিক এরকমই আসে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্স দিয়ে একটু ফেটিয়ে নেব, কারণ ভ্যানিলা এসেন্স যাতে পুরো ব্যাটারটির মধ্যে মিশে যায়, তো সেই জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ এবং চেরি এবং মোরব্বা। মোরব্বাগুলোকে আমি একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো এটি দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব, আর কিন্তু আমি ফেটাবো না। তো এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তার মধ্যে একটি উঁচু একটি স্ট্যান্ডের মতন দিয়েছি। তো তার উপরে আন্দাজ মতন একটি বাটি বসিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এটা চুলাতেই করছি, মানে গ্যাস ওভেনে করছি। তো তোমরা চাইলে কিন্তু মাইক্রোওভেনও টাইম সেট করে নিয়ে করতে পারো। তো আমার কাছে মাইক্রোওভেন নেই, তো সেই জন্য আমি গ্যাসেই করে দেখাচ্ছি। আমি এই মাপের বাটিটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি, আর এখানে 2টো ফয়েল প্যাকেটকে আড়াআড়িভাবে বসিয়ে নিয়ে বাটির আকারে শেপ দিয়ে দিয়েছি। তো এখন এই ফয়েল প্যাকেটটির মধ্যেও ভালো করে আমি তেল লাগিয়ে নিচ্ছি, যাতে কেকটা বানালে কেকটা বাটির গায়ে কোনোভাবেই লেগে না যায়। তো এখন আমি এই ব্যাটারটি ভালো করে কেকের মধ্যে ঠিক একভাবেই বাটির মধ্যে দিয়ে দেবো, আমি আর কিন্তু হাত লাগাবো না। তো
তো ব্যাটারটি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এভাবে কাজু কিশমিশ, জাস্ট গার্নিশের জন্য। এখন আমি এই বাটিটিকে ওই কড়াইয়ের উপরে বসিয়ে দেবো, স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ভালো করে চাপা দিয়ে 40 মিনিটের জন্য হতে দেবো। তো মাঝখানে 20 মিনিট পর আমি একটু উঠিয়ে দেখব কীরকম হয়েছে, কতটুকু হয়েছে। তো তারপরে আবার 20 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর তারপরে আমি দেখব যে কেকটা আদৌ আমার হয়েছে কি হয়নি। আমি এখন এটিকে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরছি ঠিক 20 মিনিট পর। তো 20 মিনিট পর দেখো আমার কেকটি কী সুন্দর ফুলে উঠেছে, বাটির উপর চুপর একদম হয়ে গেছে। তো কেকটি আমার প্রায় কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর দেখো সাইড দিয়ে কিন্তু কালার চলে এসেছে। তো এরপরে আমি আরও 20 মিনিট আমি ঢেকে দেবো, যাতে ভালো মতন পারফেক্ট কালার চলে আসে। তো তার জন্য এখন আমি ফিরছি ঠিক পরের 20 মিনিট পর। দেখো আমার কেকটি খুব কিন্তু সুন্দর হয়ে গেছে এবং যতটা ফুলে উঠেছিল তার থেকে কিছুটা নেমে গেছে। তার মানে কেকটি কিন্তু আমার পরিপূর্ণভাবে হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে কালারটা আরও বেশি সুন্দর লাগে, ব্রাউন কালারটা। তো এখন আমি একটি চাকু ঢুকিয়ে দেখে নেব। তোমরা চাইলে যে কোনো কাঠি ঢুকেও দেখে নিতে পারো, যে যদি লেগে যায় তাহলে কিন্তু কেকটি হয়নি, আর যদি না লেগে যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট তোমাদের কেক হয়ে গেছে। আর কিন্তু বেশিক্ষণ হিট দেওয়ার দরকার নেই। তো এখন আমি এই যে একটি চাকুর সাহায্যে দেখে নেব যে কেকটি আমার হয়েছে কিনা। দেখো চাকুর গায়ে কিন্তু এক ফোঁটা লাগেনি, তার মানে আমার কেকটি পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে এর উপর দিয়ে চেরি দিয়ে সুন্দরভাবে পরিবেশন করলেই হয়ে গেল আজকের আমার ফ্রুট কেক। তো তোমরা চাইলে অবশ্যই এরকম করে বানাতে পারো মাইক্রোওভেন ছাড়াই। তো বানিয়ে খেয়ে বলো যে কেমন হয়েছে। তো আজকের মতন বাই বাই। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো শুভ বড়দিন।